আসসালামু আলাইকুম। দিস ইজ অ্যানাদার মাই নিউ ভিডিও। নতুন একটি অ্যাসেম্বল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এখানে রয়েছে অনেকগুলো টয় ভেহিকলস, সিএনজি। আমি প্রথমে আপনার সাথে নামগুলো বলে দিচ্ছি। সিএনজি, আর এটা হচ্ছে রেসিং মোটর বাইক, ইন্ডিয়ান রিক্সা, কিং মোটর বাইক, ডিসকভারি অটোমোবাইল স্পিড কার, সিএনজি, পপুলার বাস। সবগুলোর সাথে পরিচয় করানোর পর এবং এখন আমি আপনাদেরকে দেখাবো ওয়াও, এটা একটি ইন্ডিয়ান রিক্সা। দেখতে খুব চমৎকার এবং ডিজিটাল রিক্সা। দেখতে খুব চমৎকার এবং অসাধারণ একটি রিক্সা। আর এই রিক্সা রয়েছে তিনটি বড় বড় চাকা রয়েছে। ওয়াও ওয়াও, হাইলা রয়েছে। দেখতে খুব চমৎকার এবং অসাধারণ এই ডিজিটাল রিক্সা অ্যান্ড ইন্ডিয়ান রিক্সা। এবং এরপর রয়েছে একটি ইয়ামা মোটর বাইক। দেখতে খুব চমৎকার এক্সেল হোন্ডা ইয়ামা কোম্পানির রয়েছে একটি মোটর বাইক। ওয়াও, হোয়াইট অ্যান্ড ক্রিম কালারের রয়েছে। আর রয়েছে ব্লু কালারের বিগ বিগ চাকা, যা কোনোভাবেই স্লিপ কাটবে না। ওয়াও, দেখতে খুব চমৎকার এবং অসাধারণ। এবং এরপর রয়েছে দেখতে খুব সুন্দর এবং কালারফুললি একটি সিএনজি। দেখতে খুব চমৎকার এই সিএনজিটি। আর এই সিএনজিটি রয়েছে তিনটি চাকা। ওয়াও ওয়াও ওয়াও! আর এটারও রয়েছে ব্যাক গিয়ারও রয়েছে। ওয়াও, দেখতে খুব চমৎকার এই সিএনজিটি। ওয়াও ওয়াও! এরপর রয়েছে আমাদের যেই ওয়ালটন ওয়ালটন কিং। ওয়াও ওয়াও ওয়াও! দেখতে খুব চমৎকার মোটর বাইকটি একদম অরিজিনালের মতন দেখা যাচ্ছে। এবং এটা হ্যান্ডেল ধরে এরকম মনে হচ্ছে যেন একদম অরিজিনাল বাইক চালাচ্ছি। দেখতেও খুব চমৎকার। ওয়াও ওয়াও, খুব সুন্দর এবং হেভি কোয়ালিটি। ওয়াও, এটার সাথে রয়েছে বিগ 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 দুটো চাকা এবং ছোটো ছোটো দুটো চাকাও রয়েছে। ওয়াও, দেখতে খুব চমৎকার এবং অসাধারণ একটি মোটর বাইক। ওয়াও, এরপর রয়েছে একটি ডিসকভারি প্রাইভেট কার। ওয়াও, অটোমোবাইল স্পিড কার। দেখতে খুব চমৎকার। আর এটার সাথে রয়েছে 6টি চাকা। ওয়াও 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 ওয়াও! খুব সুন্দর, দেখতে খুব চমৎকার এবং অসাধারণ। এবং এরপর রয়েছে আরও একটি সিএনজি, বাট সেম মডেলের বাট ডিফারেন্ট কালারের রয়েছে। দেখতে খুব চমৎকার এবং অসাধারণ এই সিএনজিটি। এটার সাথে রয়েছে 3টি চাকা। ওয়াও ওয়াও ওয়াও! আর এটা হচ্ছে আমাদের লাস্ট ভেহিকলস। আর এই লাস্ট ভেহিকলসটি হচ্ছে পপুলার বাস। দেখতে খুব চমৎকার একটি পপুলার বাস। এটার সাথে রয়েছে 4টি চাকা। ওয়াও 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 ওয়াও! হেভি পাওয়ারফুল একটি পপুলার বাস। আসসালামু আলাইকুম।